হ্যালো এভরিওয়ান, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। তো চলে এলাম আজকে নতুন আরেকটি ব্লগ নিয়ে। আর আজকের ব্লগটি হচ্ছে আমার লাইফের সবচাইতে স্পেশাল একটি ব্লগ। আর সেটা হচ্ছে আমার মেয়ের থার্ড বার্থডের ব্লগ। আর হচ্ছে এই ব্লগটাতে অনেক অনেক স্মৃতি, অনেক অনেক মেমোরি আমি রেখেছি, যে কারণে এটা আমার জন্য একটা স্পেশাল অ্যান্ড মেমোরেবল ব্লগ হয়ে থাকবে সারাটা জীবন। আই হোপ আজকের ব্লগটি আপনারা এনজয় করবেন। আর হচ্ছে আমার মেয়ের জন্য অবশ্যই অবশ্যই অনেক অনেক বেশি দোয়া রাখবেন। Johnny just papa, Asian no papa, Daddy nice no papa, up no ha ha ha. ওয়ারিসার বার্থডেটা আমরা একটু এবার অন্যরকম করেছি। আর সেজন্য আমরা হচ্ছে উত্তরার 3 নম্বর সেক্টরে রয়্যাল কুজিনে চলে এসেছি। আর এটা হচ্ছে একদম টপ ফ্লোর। তো যাই হোক, আমরা আজকে ডিনারটা করব এখানেই। এখানকার খাবার সত্যি কথা বলতে ভীষণ মজার ছিল। প্রতিটা খাবারেরই মান খুবই ভালো ছিল আর আমার কাছে ভীষণ ভালো লেগেছে। আর হচ্ছে এখানে বিফ আইটেম ছিল দুইটা, একটা হচ্ছে আচারি বিফ আর একটা হচ্ছে নর্মাল। আর বেশি ইন্টারেস্টিং লেগেছে যেটা কলিজা ভুনাটা, তো সেটাও ছিল। আর হচ্ছে তেহেরি ছিল। আদার্স রেগুলার সবসময় যে ধরনের খাবার থাকে সব কিছুই ছিল। রাইস ছিল 4 রকমের আর স্যুপ ছিল 3 রকমের। আর আমি এখান থেকে থাই স্যুপটা খেয়েছি, এটা ভীষণ মজার ছিল। আর এই সাইডটাতে স্প্রিং রোল, চিপস, অন্থন, চিকেন, এই টাইপের কিছু স্ন্যাক্স ছিল। আর অনেক রকমের সালাদ ছিল, পিজা ছিল। তো সবগুলো ফ্রুটসই হচ্ছে এখানে ফ্রেশ ছিল। ফ্রুট সালাদ ছিল অনেক রকমের। ডেজার্ট আইটেম ছিল অনেক রকমের। আর হচ্ছে এখানে 2টা জুস ছিল ভীষণ মজার। তো এখানে লেমন জুসটা ভীষণ মজা ছিল আর মিষ্টি ছিল। তো ডেজার্টগুলো খেতেও ভালো লেগেছে। তো আমরা তো ভীষণ এনজয় করেছি। আমাদের ডিনারের টাইমটা ছিল 7টা থেকে 10টা পর্যন্ত। তো আমরা আমাদের ডিনারটা শেষ করে একদম টপ ফ্লোরে চলে যাব। আর ওইখানকার ভিউটা অসম্ভব সুন্দর। Happy Lester be Asha. Why are Mr. Why will Mr. Why will they be still? Can go with this time. Have a Monday at the Abba was your high. Like a dial is the sky. Girl, Amma, I like the way show. A B C D E F G H I J K L M N O P Q R S T U V W X Y Z. No man, I is. Let's go watching me. ওয়ারিসার কিছু আধো ভাঙা কথাগুলো হচ্ছে স্মৃতির অ্যালবামে রেখে দিচ্ছি। আমরা চলে এসেছি একদম টপ ফ্লোরে। আর এখানে ঢুকতেই দেখতে পাচ্ছিলাম একটা ওপেন অ্যাকোরিয়াম আর এখানে কিছু ফিশ ছিল। তো আমরা সোজা হেঁটে চলে যাচ্ছি আর আপনাদের সাথে শেয়ার করছি। তো এই সাইডটাতে হচ্ছে বিমানবন্দরও দেখা যায় আর হচ্ছে মিরপুর, উত্তরা পুরোটাই দেখা যায়। আর এই তো একটা খুব সুন্দর কিউট ফিশ, এইটা দেখে তো ওয়ারিসা ভীষণ খুশি আর এটার সাথে খেলা করতে চাচ্ছিল, ধরতে চাচ্ছিল।
তো না করার পরে ও দূর থেকেই শুধু দেখছিল। আর এই তো দেখতে পাচ্ছেন রাতের ঢাকা শহর এত সুন্দর লাগছিল ওপর থেকে। বাচ্চাদের জন্য প্লেগ্রাউন্ড আছে, তো আরিশাকে এই সাইডটাতে নিয়ে এসেছি। আর এখানে নিয়ে আসার মানে হচ্ছে ওকে এখান থেকে নিয়ে যাওয়া খুবই কষ্টকর একটা বিষয় হয়ে যায় আমাদের জন্য। তো এরকম সাইড থেকে ও যেতেই চায় না। যাই হোক, অনেক টাইম ও এখানে খেলাধুলা করেছে। Allah Hafiz. Allah Hafiz. Bye. Don't forget fight. Allah Hafiz. Bye. আজকের ব্লগটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।